হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে ছোটদের ক্রিকেট খেলা। তো ভিডিওটি দেখুন। এখানে ছোটদের ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছি। তো দুটো বতক দিয়ে কাপ খেলা হচ্ছে। ফাইনাল খেলা শুক্রবারে। তাই? এদের ভিতরে যাই খেলবে, এদের ভিতর থেকে যাই জিতবে তাই সেমিফাইনাল। আচ্ছা, তো এখন কি করছিস? এখন টস হচ্ছে। টস এদিকে সাদা, আমি কালো। মোবাইলে সোজা পড়বে। সাদা সাদা। আমরা বোলিং ফার্স্ট নেব। বোলিং ফার্স্ট, ব্যাটিং ফার্স্ট। রান কাটা আমি শুরু করে দিলাম। রান দেখ কত হবে না। এই মাহিত, নাম কি? আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী অনিক। আমি বোলিং করব এখন। তাই? তোমার নাম কি? আমার নাম মোহাম্মদ আশিকুর রহমান মাহিদ। আমি এখন কিপার করব। নাম কি? আমার নাম মোহাম্মদ মিসবাহুল হক বিশাল। আমি ব্যাটিং করব। আচ্ছা কি হচ্ছে এটা তোমার এখানে? এখানে হচ্ছে যাই সবচেয়ে বেশি রান করবে তার জন্য পুরস্কার থাকবে। দেখাচ্ছে যে নিচে নাম টাম লেখা হচ্ছে। কি পুরস্কার দিবে তোমরা? এখানে আমরা ছোট সাইজের কাপ দেওয়া হবে। আমি ওই দ্বিতীয় বোলিং প্রথমে দিল। আমার নাম লেখা লাগে। ও বিশাল মানে কোটা ঠিক থাকে। ভালো বসে একটু। বিশাল ভালো। ব্যাটের উপর বল ফেলাস না। Lucas ball, Lucas. Zoom करो zoom. अरे भाई. এবার বল দেখ। ওই দেখিস সুখের সাথে হাত দিতে ও দেখতে দেখা যাচ্ছে ও পাগল যে এটা বলকে সামনে দেখতাছি ও তো আমি দেখতে না ও তো দেখতে না এই টাইম দিতে না ও তো আর ভালো লাগে না তো কি হবে রে আব্দুল্লাহ ভালো এই শেষের জন্য এই তো আছে কি বলে তুই মার কেডা রে রে লাস্ট ভালো গান চলে দলে আরেকবার হলে প্লিজ দেখো না ওই লাস্ট ওয়ান বল দেখাই ভাই বল কর কি বল বল 1 বল 7 রান এটা দেখ রান
এই আমি আসলে এটা না আগে যাই দুইটা অনেক ভালো খেল এই মামা মেলা ওভার আসতে ভিউয়ার্স, ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।